এসেছি সিলের কাছে উইনার সেকেন্ড উইনার চান্স কিন্তু আমরা 27% এর মতো দেখতে হচ্ছে, আর জিএসএম গট দ্যাট 35% চান্স। তাদের একজন প্লেয়ার নক ফিনিশ হয়ে গেছে, তাদের তো ফোরম্যান বেঁচে ছিল, কখন গেল? একটু আগে আমরা নকটা হতে দেখেছিলাম এবং সেইখানে কিন্তু তারা একটা প্লেয়ার লুজ করে 3 ম্যান নিয়ে সার্ভাইভ করছেন। সো ওই জায়গায় সবাই বেঁচে থাকলে চান্সেসটা আরো বেশি থাকতে পারতো, অ্যান্ড মেমোকে হারাতে হয়েছে। মেমো ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ওয়েপন ফর এনিওয়ান। ফিয়ার এগিয়ে যাচ্ছিলেন, সাপোর্টটা দরকার, বেঁচে গেলেন, রোটেশনটা দিতে পেরেছেন, দুজনকে রেখে এসেছেন, এটা একটা ভালো ডিসিশন ছিল যেহেতু দুইজন ওইখান থেকে ডিক্টেটর এবং রাউডি একটা সাপোর্টটা দিতে পারছিলেন। আইএইচসি অবশ্যই এখান থেকে কিন্তু নেড আসতে পারে, খুবই চমৎকার একটা পয়েন্ট মেনশন করেছেন। ফিয়ার ওখান থেকে কিন্তু বেঁচে থাকতে হবে, বাট এখানে একটা গুড চান্স আছে, সেটা হচ্ছে আইএইচসি এবং সিল তারা থাকবেন। নাইস, ও মাই গড, ও ভাই কি সুন্দর নক ছিল, দু তিনটা বুলেট, মানে দু তিনটা বুলেটে কিন্তু সামনে প্লেয়ারটাকে নক করে দিল। এই 75% এইচপি তে ছিল, আই থিংক একটা হেড কানেক্ট হয়েছে আর দুটো বডি, এন্ড ওই পারফেক্ট স্প্রে কন্ট্রোলের জন্য কিন্তু সানচির কিন্তু এখানে নক বের করতে সক্ষম হয়েছে। বাট আইএসসি এক এক করে লেয়ার কিন্তু সামনে যাচ্ছে, বাট পিছনে লেজেন্ড কিন্তু আরাম করে খেলা দেখছে, কখন সে হানা করবে সেটা কিন্তু এখানে অপেক্ষা করবে তার টিমের বাদবাকি প্লেয়ার। সে নিজেও এখানে পিছন দিক দিয়ে ড্যামেজ আসতেছে না, সেখানে কিন্তু ডিএসএম এর বাদিক দিয়ে ড্যামেজ আসতেছে। বাট যে জিনিসটা বলেছিলাম নেড আসতে পারে, বাট এখনো পর্যন্ত ফিয়ারের উপর কোনো নেড আসেনি। বাট জাস্ট সি লেজেন্ড, legend is being legend, just being legend, snaking wise legend. He's a snake legend. বেশ চমৎকার একটা নাম দিয়েছেন স্পার্কিদা, বাট এখান থেকে লেজেন্ড কিন্তু সঞ্চির এন্ড জিওল তাদেরকে এখনো স্প্রে করেননি। নো ওয়ান ক্যান স্পট লেজেন্ড। ফিয়ার ওদিক থেকে নক এন্ড ফিনিশ, জিএসএম এর জন্য আরো একটা অস্ত্র শেষ হয়ে গেল। আইজেল এলিমিনেটেড, বাট লেজেন্ড তিনি দেখছিলেন, তাকে শেষ মুহূর্তে এসে স্পট করে ফেললো, গ্রেনেডটা করতে দিল না। সিল, আইএইচসি এন্ড জিএসএম, জিএসএম এর জন্য প্রথম তিনটা ম্যাচ খারাপ ছিল। রাউডি ওখান থেকে সানচিরকে ডাউন করলেন। টপ 3 ফ্লাইট এখনো ডিক্টেটর এন্ড রাউডি সার্ভাইভ করছে। এই নকটা ইম্পর্টেন্ট হতে পারে। ডিক্টেটর করা একটা স্পে দিয়েছেন, বাট সেখান থেকে নক কিন্তু বের করা যায়নি। রাউডি আবারও নক বের করলেন, জিওল ওখান থেকে টেক ডাউন করলেন, এন্ড আইএইচসি ফুল এলিমিনেটেড। রাউডি গোইং ফর অ্যানাদার থিং। রাউডি ওখান থেকে কিন্তু একটু জোরে বেঁচে গেছেন। এই নকটা উইন অর লুজের একটা তফাৎ হতে পারতো। আবার তিনি অ্যাটাক করছেন, বাট অ্যাঙ্গেল চেঞ্জ করে। ভেরি গুড অ্যাঙ্গেল ছিল ভেক্টরের তরফ থেকে, বাট এই নকটা কিন্তু সে বের করতে পারেনি। রাউডি কিন্তু স্প্রে করতে হবে, স্মোকের গেলটা কিন্তু পেয়ে গেছে। সামনে বাকি একজন প্লেয়ার এসেছে, তাকে নক করে দেওয়া হচ্ছে না, তাকে নক করা হয়নি, পিছনের প্লেয়ারকে নক করা হয়েছে। লুসিয়ান ইজ দ্য লাস্ট ম্যান বেঁচে আছে এখানে। এন্ড জিএসএম ইজ দিস देयर ফার্স্ট চিকেন ডিনার অফ দিস পিএমপিএল। আনসার আর একটু সেকেন্ডের মধ্যে কিন্তু স্ক্রিনের সামনে চলে আসবেন। ইয়েস, দিস ইজ দ্য চিকেন ডিনার দ্যাট দে ওয়্যার ওয়েটিং ফর 3 উইকস। 3 সপ্তাহ ধরে ওয়েট করেছিল চিকেন ডিনারের জন্য। এট লাস্ট এসেছে, আর এসেছে একটা স্টাইলের সাথে, এসেছে একটা সোয়াগের সাথে। ইয়েস, সোয়াগের সাথে। একটু পরে হয়তো দর্শক আপনারা স্পার্কিদার কাছে সেই সোয়াগ চশমাটাও দেখতে পারবেন। একটু কষ্ট হচ্ছে আমার এখান থেকে, কারণ আমার কাছে ওই চশমাটা নেই, আমার কাছে সানগ্লাসটা নেই, আজকে সানগ্লাস পড়তে পারছি না। বাট একটা দিক থেকে কিন্তু আনন্দের কোনো ঘাটতি থাকবে।